আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি যাচ্ছি আমার নানু বাড়ি অ্যান্ড আজকে এটা আমার ফার্স্ট ব্লগ যেটা আমি নিজের ভয়েস ইউজ করতেছি। তো আমরা ফার্স্টে গেলাম আমার খালার বাসায়, কারণ হচ্ছে আমার মামিরা ওখানে ছিল। দেন মামিরা সহ আমরা গেলাম আমাদের নানু বাড়ি। ওখানে একটা কিউট বিড়ালের বাচ্চা ছিল যেটা দেখে আমি অনেকক্ষণ আদর করছি। ওই দিন আর কিছু রেকর্ড করেছিল না, সন্ধ্যাবেলা একটু বাইরে গেছিলাম হাঁটতে, ওইটাই রেকর্ড করছি। নেক্সট ডেও কিছু ছিল না রেকর্ড করার, সো বিকালবেলা বাইরে গেছি, ওইটাই রেকর্ড করলাম। আমরা গেলাম রিভার ভিউ যেতে নৌকা দিয়ে যাইতে হবে, সো আমরা নৌকার ঘাটে পৌঁছে গেলাম। হিয়ার ইজ দ্য ভিউ, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। নৌকার সফর শুরু, ভিউটা অনেক সুন্দর ছিল, বাট আঙ্কেল লুঙ্গি না, যেটা কিনা একটু পরে দেখা যাবে। যাই হোক, বাই দ্য ওয়ে গাইস, আমি একটু বেশি নার্ভাস হচ্ছি ফার্স্ট টাইম ভয়েস ওভার করার কারণে। তো কেউ প্লিজ কমেন্ট করিও না যে বেশি ঢং করে কথা বলতেছে অ্যান্ড অল। দেন আমি পিছনে বসছিলাম নৌকার, দ্যাটস ওয়াই আমার কাজিনেই সব ক্লিপ নিয়েছিল। এই যে হাতটা যা দেখতেছেন ওটা আমার কাজিনের। অলমোস্ট পৌঁছে গেলাম রিভার ভিউ, বাট ওখানে কোনো ক্লিপ নিই নাই, কজ আমার ভালো লাগে না যখন মানুষ এভাবে করে তাকায় থাকে, অ্যান্ড আসলেই তাকাইছিল, সেদিন অনেক মানুষ ছিল ওখানে। সো আমি কোনো ক্লিপ নিই নাই, ওখানে যা পিকচার্স ক্লিক করলাম ওগুলাই দিছি, আর রেস্টুরেন্টে যা ছবি টবি তুললাম ওগুলাই। রেস্টুরেন্ট থেকে ভিউটা সুন্দর ছিল, আর এখানে পাখিরাও খেলতেছিল, সো আমি কিছু ক্লিপ নিলাম। দ্যাটস ইট। আর আমরা ফুচকা খাইছি ওখানে।